Bismillahir Rahmanir Rahim. Very good afternoon to everyone. Hi, babes. What's up? Hopefully, you all are well by the mercy of omnipotent Allah. I'm well too. Dear students, today I'll teach you connectors and linkers. Dear students, let's start today's class. Connectors and linkers. Please note down these two sentences. The first sentence I have written, the man is poor, but he is honest. This is one sentence. First sentence, the man is poor, but he is honest. In the second sentence, I have written, the man is poor, but he is honest. Uh, in the second, there are, in number two, I mean, first one, okay, fine. I'm marking this. Follow me. Yes. The man is poor. Another sentence, but he is honest. Dear students, try to understand. In the first sentence, number one, the man is poor, but he is honest. Here, there is a one sentence. And but this conjunction has connected two sentences. Left side, the man is poor, and right side, there is he is honest. He is honest. This is a sentence. The man is poor. This is also a sentence. The two sentences have been connected by but, have been linked by but. But in number two, I have written two sentences. The man is poor, but he is honest. The man is poor. This is one sentence, but he is honest. This is another one sentence. Dear students, what is the difference between connectors and linkers? Connectors এবং linkers এর ভিতরে কি পার্থক্য আমি এই বিষয়টি বোঝাতে চাচ্ছি। Connector, okay, is a word or words which sits at the beginning of the sentence and makes relation with the previous sentence. The man is poor, but he is honest. এখানে আমরা দেখতে পাচ্ছি যে but দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে। but কিন্তু প্রথমে বসেনি, সেন্টেন্সের মাঝখানে বসেছে, বৃহৎ একটি সেন্টেন্সের মাঝখানে বসে দুপাশের দুটো সেন্টেন্সকে যোগ করেছে। The man is poor, but he is honest. এখানে but হচ্ছে linker. But in number two, the man is poor. This is one sentence, but he is honest. This is another one sentence. এখানে দেখতে পাচ্ছি but this conjunction has situated, has switched, has said where the beginning of the sentence, and it has makes relation with whom, with the first one, the man is poor. So here but is connector. লিঙ্কার এবং কানেক্টরের ভিতরে পার্থক্য হচ্ছে কানেক্টর বাক্যের শুরুতে বসে এবং পূর্ববর্তী সেন্টেন্সের সাথে সম্পর্ক স্থাপন করে। আর কানেক্টরের এটাই হচ্ছে কানেক্টর। আর লিঙ্কার হচ্ছে দুটো ওয়ার্ড বা দুটো সেন্টেন্সকে সরাসরি ভাবে যোগ করে।
দ্য ম্যান ইজ পুয়ার বাট হি ইজ অনেস্ট, এখানে বাট হচ্ছে লিঙ্কার। বাট কানেক্টরের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে কানেক্টর সবসময় সেন্টেন্সের শুরুতে বসে এবং পূর্ববর্তী সেন্টেন্সের সাথে সম্পর্ক স্থাপন করে। দ্য ম্যান ইজ পুয়ার বাট হি ইজ অনেস্ট, এই বাট হচ্ছে কানেক্টর, কেননা দ্বিতীয় সেন্টেন্সের শুরুতে বসেছে এবং এটা প্রথম সেন্টেন্সের সাথে সম্পর্ক স্থাপন করেছে। বাট ইন নাম্বার ওয়ান প্রথমে যেটা লিখেছি যে বার্ড, এখানে এই বার্ড হচ্ছে লিঙ্কার, কেননা দুই পাশে দুটো সেন্টেন্সকে সে যোগ করেছে। তাহলে আমরা লিঙ্কার এবং কানেক্টরের ভিতরে আমরা পার্থক্য বুঝতে পারলাম। সাদি, ক্যান ইউ সে হোয়াটস দ্য ডিফারেন্স বিটুইন লিঙ্কার এন্ড কানেক্টর? আমাকে একটু বলে দাও কানেক্টর এবং লিঙ্কারের ভিতরে পার্থক্য কি? স্যার কানেক্টর বাক্যের মাঝখানে বসে, আর লিঙ্কার স্যার নতুন একটা সেন্টেন্স শুরু হওয়ার প্রথমে বসে। না, কানেক্টর বসে, এই যে কানেক্টর দ্বিতীয় সেন্টেন্সের বাট, এটা হচ্ছে কানেক্টর। তাহলে আমি বিষয়টাকে এইভাবে লিখি, লিঙ্কার, তাহলে বোধহয় তোমার বুঝতে সুবিধা হবে। লিঙ্কার্স and connectors। এখানে প্রথম সেন্টেন্সে প্রথম এক নম্বরে তুমি সেন্টেন্স একটা, দুই নম্বরে কিন্তু সেন্টেন্স দুটো। এক নম্বরে তুমি দেখতে পাচ্ছ একটাই সেন্টেন্স কিন্তু বাট দুই পাশে দুইটা ক্লজকে বা দুইটা সেন্টেন্সকে যুক্ত করেছে, বৃহৎ সেন্টেন্স একটি, দুই পাশে দুটো ছোট সেন্টেন্সকে যোগ করেছে। আর নাম্বার দুই, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাট দ্বিতীয় সেন্টেন্সের শুরুতে বসেছে এবং পূর্বের সেন্টেন্সের সাথে সংযোগ স্থাপন করেছে। এবার আমাকে বলো সাদি, what's the difference between connector and linker? স্যার লিঙ্কার হচ্ছে যেটা দুটো আলাদা সেন্টেন্সকে যুক্ত করে, সেটা হচ্ছে। আর কানেক্টর হচ্ছে মানে একটা সেন্টেন্সেরই আগে বসে আর কি স্যার, মানে একটা সেন্টেন্স শেষ হওয়ার পরে বসে। মনে করো দুটো সেন্টেন্স, প্রথম সেন্টেন্স দ্বিতীয় সেন্টেন্স, দ্বিতীয় সেন্টেন্সের শুরুতে বসেছে, বসে প্রথম সেন্টেন্সের সাথে কি করছে, সম্পর্ক স্থাপন করেছে। অর্থাৎ কানেক্টর বলে মনে রাখতে হবে যে সবসময় কানেক্টর সেন্টেন্সের শুরুতে বসে এবং পূর্ববর্তী সেন্টেন্সের সাথে সম্পর্ক স্থাপন করে। আমি কি বোঝাতে পেরেছি? জি স্যার। দ্য ম্যান ইজ পুয়ার, লোকটি গরিব, বাট হি ইজ অনেস্ট, কিন্তু সে সৎ। তাহলে কিন্তু যে সে সৎ, এটা কার সাথে সম্পর্কযুক্ত? লোকটি গরিব, এর সাথে সম্পর্কযুক্ত না? জি স্যার। এই জন্য দ্বিতীয় সেন্টেন্সে দ্বিতীয় নাম্বার, হ্যাঁ, দুই নম্বরে আমি যে দুটো সেন্টেন্স লিখেছি সেক্ষেত্রে এই বাট হচ্ছে কানেক্টর। আর এক নম্বরে আমার সেন্টেন্স বড় বড় সেন্টেন্স একটা, কিন্তু মাঝখানে বাট বসে দুই পাশে দুটো ছোট সেন্টেন্সকে যোগ করেছে, এই জন্য এই বাট হচ্ছে লিঙ্কার। আর এই নাম্বার টু, এই যে এই বাট হচ্ছে কানেক্টর। কি বোঝাতে পারছি কিনা? জি স্যার। So dear students, our talked about topic is linkers and connectors. পরীক্ষায় দুটোই আসে, আমাদের দুটোই জানতে হবে। আমরা একটু নিয়ম পড়ি। ফার্স্ট ওয়ান হু, সেকেন্ড ওয়ান which, থার্ড ওয়ান that, ফোর্থ ওয়ান because, as, since। হু, হু কাকে ইন্ডিকেট করে? সবসময় পার্সন, ব্যক্তিকে। ব্যক্তির পরিবর্তে হু বসে, বস্তুর পরিবর্তে হুইচ বসে, ব্যক্তি বস্তু উভয়ের পরিবর্তে দ্যাট বসে, এবং কারণ বোঝাতে বিকজ, আস, সিন্স বসে। বোঝাতে পেরেছি সারা? সারা, ক্যান ইউ হিয়ার মি? জি স্যার। ব্যক্তির পরিবর্তে কি বসে? সাদি, ব্যক্তির পরিবর্তে কি বসে? স্যার হু বসে স্যার। বস্তুর পরিবর্তে কি বসে? হুইচ বসে স্যার। আর ব্যক্তি বস্তু উভয়ের পরিবর্তে কি বসে? দ্যাট বসে স্যার। কারণ বোঝাতে কি বসে? বিকজ, অ্যাজ, সিন্স। Okay, dear students, let's practice a passage. Student life is the best time in life because almost every student is free from cares and anxieties of life. He has nothing to do but study.
As a student, he should read novels, magazines, newspaper, and textbooks. আমরা দেখি এখানে বিকজ সেন্টেন্সের শুরুতে বসেছে এটি কানেক্টর, আন্ড দুই পাশকে যোগ করেছে এটা লিঙ্কার, বাট লিঙ্কার, অ্যাজ কানেক্টর, এবং লাস্টে যে আন্ড ব্যবহার করেছি এটি হচ্ছে লিঙ্কার, আর এই অ্যাজ ব্যবহার করেছে এটি হচ্ছে কানেক্টর। আমি আবার বলছি, বিকজ হচ্ছে সেন্টেন্সের শুরুতে বসছে তাই এটি কানেক্টর, অ্যান্ড মাঝখানে বসেছে তাই এটি লিঙ্কার, বাট একইভাবে বাট লিঙ্কার, অ্যাজ কানেক্টর, এবং শেষে যে আন্ড ব্যবহার করেছি এটি হচ্ছে লিঙ্কার। ডিয়ার স্টুডেন্ট, আমরা একটু পড়ছি। স্টুডেন্ট লাইফ ইজ দ্য বেস্ট টাইম ইন লাইফ because almost every student is free from cares and anxieties of life. He has nothing to do but study. As a student, he should read novels, magazines, newspaper, and textbooks. For the second time, again, I am reading out the passage. Student life is the best time in life because almost every student is free from cares and anxieties of life. He has nothing to do but study. As a student, he should read novels, magazines, newspaper, and textbooks. স্টুডেন্ট লাইফ ইজ দ্য বেস্ট টাইম ইন লাইফ, জীবনের শ্রেষ্ঠ সময় হচ্ছে স্টুডেন্ট লাইফ, বিকজ কারণ অলমোস্ট এভরি স্টুডেন্ট ইজ ফ্রি ফ্রম কেয়ারস অ্যান্ড অ্যাংজাইটিস অফ লাইফ, জীবনের দায়িত্ব থেকে এই সময় কিন্তু, কারণ হচ্ছে এই সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ তাকে মানে যেটাকে বলবো তার কোনো কেয়ারস থাকে না, তার কোনো অ্যাংজাইটিস থাকে না, তাকে কোনো অন্যান্য কোনো কাজ করতে হয় না, শুধু লেখাপড়া করাটাই তার কাজ। হি হ্যাজ নাথিং টু ডু বাট স্টাডি, শুধুমাত্র লেখাপড়া তার কাজ। অ্যাজ এ স্টুডেন্ট, ছাত্র হিসাবে হি শুড রিড নোভেলস, ম্যাগাজিনস, নিউজপেপার অ্যান্ড টেক্সট বুকস। ছাত্র হিসাবে তার উচিত নোভেল পড়া, ম্যাগাজিন পড়া, নিউজপেপার পড়া এবং টেক্সট বুক, মূল বই পড়া। সো ডিয়ার স্টুডেন্টস, লেটস গো ফরওয়ার্ড। প্রথম অবস্থায় আমি যেটি বলেছিলাম যে ব্যক্তির পরিবর্তে হু বসে, বস্তুর পরিবর্তে উইচ বসে, ব্যক্তি বস্তু উভয়ের পরিবর্তে দ্যাট বসে, এবং কারণ বোঝাতে বিকজ আজ সিন্স বসে। এবার একটা এক্সাম্পল দেখি। দ্য ম্যান হু কেম হিয়ার ইয়েস্টারডে ইজ মাই ইয়াঙ্গার ব্রাদার। যে লোকটি গতকাল এখানে এসেছিল সে আমার ছোট ভাই। Again, I'm repeating. The man who came here yesterday is my younger brother. যে লোকটি গতকাল এখানে এসেছিল সে আমার ছোট ভাই। Second one, this is the book which I'm looking for. এই বইটি আমি খুঁজতেছি। আমি আবার বলছি, this is the book which I'm looking for. এই বইটি আমি খুঁজছি। Third one, this is the book that I'm looking for. এই বইটি আমি খুঁজতেছি। Again, I'm repeating, this is the book that I'm looking for. এই বইটি আমি খুঁজতেছি। এবং নাম্বার 4, as he was ill, যেহেতু সে অসুস্থ ছিল, he couldn't come to college. কলেজে সে আসতে পারেনি। Again, as he was ill, যেহেতু সে অসুস্থ ছিল, he couldn't come to college. সে কলেজে আসতে পারেনি। Dear students, let's go forward. Another one passes. তার আগে আমরা কিছু কানেক্টর জেনে নেই। প্লিজ নোট ডাউন দিস। দো বা অলদো, যার অর্থ হচ্ছে যদিও। দো অলদো অর্থ কি? যদিও। নাম্বার 6, ইফ। ইফ অর্থ হচ্ছে যদি, শর্ত বুঝায়। ইফ ইউ কাম আই উইল গো, যদি তুমি আসো আমি যাব, একটা কন্ডিশন বোঝাচ্ছে, একটা শর্ত বোঝাচ্ছে। ইফ হি কেম আই উড গো, যদি সে আসতো আমি যেতাম। ইফ হি হ্যাড কাম আই উড হ্যাভ গন, যদি সে আসতো আমি যেতাম। অর্থাৎ শর্ত বোঝানোর ক্ষেত্রে ইফ বসে। আনলেস, যার অর্থ হলো যদি না। সো, সুতরাং, therefore, অতএব, as a result, ফলে, consequently,
ফলে। সো দেয়ারফর অ্যাজ আ রেজাল্ট কনসিকুয়েন্টলি। এখানে আমরা চারটি কানেক্টর আমরা দেখতে পাচ্ছি, এগুলো একই ভাবে ফলাফল প্রকাশ করার ক্ষেত্রে সাধারণত ব্যবহৃত হয়। প্রথম দো অলদো, প্রথমে যেটা দেখলাম দো অলদো, যদিও। দো দ্য ম্যান ইজ পুয়ার হি ইজ অনেস্ট, যদিও লোকটি গরিব সে সৎ। ইফ যদি, আনলেস যদি না। সো সুতরাং, দেয়ারফর অতএব, অ্যাজ আ রেজাল্ট ফলে, কনসিকুয়েন্টলি ফলে। সো দেয়ারফর অ্যাজ আ রেজাল্ট কনসিকুয়েন্টলি সাধারণত ফলাফল প্রকাশ করার ক্ষেত্রে, ফলাফল বোঝাতে ব্যবহৃত হয়। সে অসুস্থ ছিল তাই সে আসতে পারেনি, দ্যাট মিন্স হি ওয়াজ ইল সো হি কুড নট কাম। হি ডিড নট স্টাডি ওয়েল, সে ভালো করে লেখাপড়া করেনি, দেয়ারফর হি ফেইলড, যার ফলে সে ফেল করেছিল। দেয়ারফর হি ফেইলড ইন দ্য এসএসসি এক্সাম, সে এসএসসি পরীক্ষায় ফেল করেছিল। দেয়ারফর হি ফেইলড ইন দ্য এইচএসসি এক্সাম, সে এইচএসসি পরীক্ষায় ফেল করেছিল। অ্যাজ আ রেজাল্ট, ফলাফল বোঝাতে, ফলে। অ্যাজ আ রেজাল্ট অর্থ কি? ফলে। হি ডিড নট স্টাডি ওয়েল, অ্যাজ আ রেজাল্ট হি ফেইলড ইন দ্য এসএসসি এক্সাম। কনসিকুয়েন্টলি, সেম, হি ডিড নট স্টাডি ওয়েল, কনসিকুয়েন্টলি হি ফেইলড ইন দ্য এইচএসসি এক্সাম। অর্থাৎ ফলাফল বুঝাতে সো দেয়ারফর অ্যাজ আ রেজাল্ট কনসিকুয়েন্টলি বসে। এবার বিসাইডস অর্থ তাছাড়া, মোর ওভার অধিকন্তু, ইন এডিশন টু আরো কিছু যোগ করা, ফাদার মোর অধিকন্তু। তা এখানে যে বিষয়টি সেটা হচ্ছে এই চারটি কানেক্টর 1 2 3 4, এই যে চারটি কানেক্টরের কথা আমি বললাম, এই চারটি কানেক্টর আরো কিছু যোগ করা বোঝাতে বসে, অতিরিক্ত কোনো কিছু কথা বলতে ব্যবহৃত হয়, আরো কিছু যোগ করা বোঝাতে ব্যবহৃত হয়। আর সেই চারটি কানেক্টর কি? বিসাইডস, মোরওভার, ইন এডিশন টু, ফার্দারমোর। আমি কারো সম্পর্কে কথা বলছি, বলতে গিয়ে আমি আরো কিছু তার সম্পর্কে বলতে চাই, তখনই আমি বলতে পারবো বিসাইডস। আরো কিছু বলতে চাই, মোরওভার, আরো কিছু বলতে চাই, ইন এডিশন টু, আরো কিছু বলতে চাই, ফার্দারমোর। অর্থাৎ অতিরিক্ত কিছু যোগ করা বোঝাতে, আরো কিছু অ্যাড করা বোঝাতে বিসাইডস, মোরওভার, ইন এডিশন টু, ফার্দারমোর ব্যবহৃত হয়। আমরা তাহলে একটু প্যাসেজ প্র্যাকটিস করি। লুক, আমি প্যাসেজটি পড়ছি। রিপা যে স্টুডেন্ট অফ ক্লাস 10, রিপা দশম শ্রেণীর স্টুডেন্ট। দো শি ইজ আ মেরিটোরিয়াস, যদিও সে মেধাবী, she never takes pride in her merit, মেধার কোনো গর্ব সে করে না। she is helpful to all, সে সবার প্রতি হেল্পফুল। if any weak student comes to her with any problem, she tries to help him, যদি কোনো দুর্বল ছাত্র কোনো সমস্যা নিয়ে আসে সে তাকে সাহায্য করে। she is respectful to the senior and affectionate to the junior, সে বড়দের প্রতি সবসময় সম্মান দেখায় এবং ছোটদেরকে সবসময় স্নেহ করে। she is simple in behavior, ব্যবহারের দিক থেকে খুবই সাধারণ, but strict in discipline, কিন্তু শৃঙ্খলার ক্ষেত্রে সে খুবই কঠোর। so everybody loves her। আমরা এখানে বেশ কিছু কানেক্টর দেখতে পেলাম, দো আছে, ইফ আছে, দো কানেক্টর, ইফ কানেক্টর, এবং এখানে লিঙ্কার হিসেবে আর্ন দেখতে পাচ্ছি, লিঙ্কার হিসেবে বার্ড দেখতে পাচ্ছি, এবং সো হলো কানেক্টর। আমি আবার পড়ছি। রিপা is a student of class 10. Though she is a meritorious, she never takes pride in her merit. She is helpful to all. If any weak student comes to her with any problem, she tries to help him. She is respectful to the senior and affectionate to the junior. She is simple in behavior but strict in discipline. So everybody loves her. শেষে যে ফলাফল বুঝাতে কি বসে? সো আমরা দেখতে পাচ্ছি। আমরা যে কানেক্টর গুলো পড়েছিলাম, দো, অলদো, ইফ, দো অলদো যদিও, ইফ যদি, আনলেস যদি না, সো দেয়ারফর, অ্যাজ আ রেজাল্ট কনসিকুয়েন্টলি মানে ফলে, সো তাই বা সুতরাং, দেয়ারফর অতএব, অ্যাজ আ রেজাল্ট ফলে, কনসিকুয়েন্টলি ফলে। আর ফলাফল বুঝাতে সো দেয়ারফর, অ্যাজ আ রেজাল্ট কনসিকুয়েন্টলি বসে।
আর আরো কিছু যোগ করা বুঝাতে besides, moreover, in addition to, furthermore বসে। besides তাছাড়া, moreover অধিকন্তু, in addition to আরো কিছু যোগ করা, furthermore আরো অধিকন্তু, এরকম। এক্সাম্পল, though the man is poor he is honest, যদিও লোকটি গরিব সে সৎ। গরিব সৎ, দুই পাশের দুটো ক্লোজ ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করছে। গরিব সৎ, বিপরীত অর্থ, ইফ ইউ কাম আই উইল গো, যদি তুমি আসো আমি যাবো, এখানে শর্ত বুঝিয়েছে। আনলেস ইউ হেল্প হার, যদি না তুমি তাকে সাহায্য করতে, সে কুডন্ট পাস ইন দ্য এক্সামিনেশন, সে পরীক্ষা পাশ করতে পারতো না। নাম্বার 8, হি ডিডন্ট স্টাডি মাইন্ডফুলি, মনোযোগ সহকারে সে লেখাপড়া করেনি, সো তাই অ্যাজ আ রেজাল্ট ফলে, দেয়ারফর অতএব, কনসিকুয়েন্ট অতএব, হি ফেইলড ইন দ্য এক্সামিনেশন, সে পরীক্ষায় ফেল করেছিল। নাম্বার 12, স্টুডেন্ট শুড বি টট অনেস্টি ফ্রম দ্য বিগিনিং অফ লাইফ, জীবনের শুরুতেই ছাত্রছাত্রীদেরকে অনেস্টি শেখানো দরকার, সততার জ্ঞান দেওয়া দরকার তাদের। এবার আমি আরো কিছু বলতে যাচ্ছি স্টুডেন্টদেরকে নিয়ে। এই জন্য মোরওভার, বিসাইডস, ইন অ্যাডিশন টু, ফার্দারমোর ব্যবহৃত হয়েছে। ফার্দারমোর দে শুড বি টট ডিসিপ্লিন, অর্থাৎ তাদেরকে শৃঙ্খলাও শেখানো উচিত। খুব চমৎকার ভাবে আমরা বিষয়টা ক্লিয়ার হয়ে গেলাম আশা করি। নাম্বার 5, দো দ্য ম্যান ইজ পুয়ার, যদিও লোকটি গরিব হি ইজ অনেস্ট, সে সৎ। নাম্বার 6, ইফ ইউ কাম আই উইল গো, যদি তুমি আসো আমি যাব, এখানে শর্ত বুঝিয়েছে, এই জন্য এই বসেছে। নাম্বার 7, আনলেস ইউ হেল্প হার, যদি না তুমি তাকে সাহায্য করতে, শি কুডন্ট পাস ইন দ্য এক্সামিনেশন, সে পরীক্ষায় পাস করতে পারতো না। নাম্বার 8, হি ডিডন্ট স্টাডি মাইন্ডফুলি, সে মনোযোগ সহকারে লেখাপড়া করেনি, সো তাই অ্যাজ আ রেজাল্ট ফলে, দেয়ারফর অতএব, কনসিকুয়েন্টলি ফলে, হি ফেইলড ইন দ্য এক্সামিনেশন, সে পরীক্ষায় ফেল করেছে। নাম্বার 12, স্টুডেন্ট শুড বি টট অনেস্টি ফ্রম দ্য ভেরি বিগিনিং অফ লাইফ, জীবনের শুরু থেকে ছাত্রছাত্রীদের অনেস্টি শেখানো দরকার। মোরওভার অধিকন্তু, বিসাইডস তাছাড়া, ইন এডিশন টু আরো কিছু যোগ করা, ফার্দারমোর অধিকন্তু আরো কিছু বলা, অর্থাৎ আরো কিছু বলতে যাচ্ছি ছাত্রদেরকে নিয়ে, এই জন্যই আমি মোরওভার, বিসাইডস, ইন এডিশন টু, ফার্দারমোর এই ক্যারেক্টারগুলো ব্যবহার করছি। দে শুড বি টট ডিসিপ্লিন, অর্থাৎ তাদের শৃঙ্খলাও শেখানো উচিত। তাহলে আমরা কি বুঝলাম? নাম্বার 12, স্টুডেন্ট শুড বি টট অনেস্টি ফ্রম দ্য বিগিনিং অফ লাইফ, জীবনের শুরুতেই ছাত্রদেরকে অনেস্টি শেখানো দরকার। আমি আরো কিছু বলতে যাচ্ছি, তাই আমি কি ব্যবহার করছি? মোরওভার, বিসাইডস, ইন এডিশন টু, ফার্দারমোর, দে শুড বি টট ডিসিপ্লিন, অর্থাৎ তাদেরকে শৃঙ্খলাও শেখানো উচিত। আর যদি একটা একটা করে যোগ করি, যে স্টুডেন্টদের সম্পর্কে কথা বলছি, আরো একটা নতুন সেন্টেন্স যোগ করছি তাদের নিয়ে, তাহলে মোরওভার, আরো একটা যোগ করছি, বিসাইডস, আরো একটা নতুন সেন্টেন্স অ্যাড করছি, ইন এডিশন টু, আরো কিছু যোগ করছি, ফার্দারমোর। এবার কিছু correlative conjunction শিখবো। Dear students, you have to understand where is either, there is or, অর্থাৎ either dot dot or, neither dot dot no, both dot dot and, so dot dot that, whether dot dot or, so many dot dot there, not only dot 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 but also. এই কনজাংশন গুলোকে বলা হয় correlative conjunction। আইদারও বলতে পারি, এদারও বলতে পারি, নাইদারও বলতে পারি, নেদারও বলতে পারি, নো প্রবলেম। আইদার ডট ডট অর, নাইদার ডট ডট নো, অর এদার ডট ডট অর, নেদার ডট ডট নো, বোথ ডট ডট অ্যান্ড, সো ডট ডট দ্যাট, ওয়েদার ডট ডট অর, সো মেনি ডট ডট দ্যাট, নট অনলি ডট ডট বাট অলসো। ডিয়ার স্টুডেন্ট, লেটস প্র্যাকটিস। We know that trees are essential for all kinds of creatures. They give us not only food, but also oxygen. They protect us from natural calamities, so they are called the savior of our environment. But many people are not aware of this. They cut down trees randomly. As a result, forest lands are shrinking. If people go on cutting down trees, one day there will be no trees left for us. Meaning, we know that trees are very essential for all kinds of creatures. সকল জীবের জন্য গাছ উপকারী, এটা আমরা জানি। They give us not only food but also oxygen. তারা শুধু খাবারই দেয় না, অক্সিজেনও দেয়। So they protect us from natural calamities. আমাদের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে। So they are called the savior of our environment. তাই তাদেরকে পরিবেশের রক্ষক বলা হয়। But many people are not aware of this. কিন্তু অনেক মানুষ এই ব্যাপারে সচেতন নয়। They cut down trees randomly. তারা নির্বিচারে গাছ কাটছে। As a result, forest lands are shrinking. বনভূমি কমে যাচ্ছে ফলে।
If people go on cutting the trees, one day there will be no trees left for us. এভাবে যদি মানুষ গাছ কেটেই যায় আর কোনো গাছ এক সময় থাকবেই না. So dear students, that's all for today. See you again in the next class. Thank you.